যে টপিকটার ভিডিওটা হবে সেটা হচ্ছে একটা সেরাগনের রেডিওটা মাইক্রোওয়েভ রেডিও বলা হয়, এটা কি করে কনফিগার করা হয়। ঠিক আছে, এটা হচ্ছে সেরাগন রেডিওর স্ট্যাটাস রেডিও পোর্ট। এটা যখন আরএসএল ধরবে তখন এটা গ্রিন থাকবে এবং স্ট্যাটাস পোর্ট মানে হচ্ছে রাউটারের সঙ্গে কমিউনিকেশন। ঠিক আছে, এটাও গ্রিন থাকবে, এই দুটো গ্রিন থাকে। ঠিক আছে, এটা হচ্ছে একটা সেরাগনের অডিও। এটা হচ্ছে আমাদের টাইপ 1 হাই। বিভিন্ন ধরনের ক্যাটাগরি থাকে, টাইপ 1 লো, টাইপ 1 হাই। এটা টাইপ 1 হাই এর অডিও। ঠিক আছে, এখান থেকে পাওয়ার কানেক্টিভিটি করা হয়। এটা পাওয়ার জ্যাক। এখান থেকে হবে আমাদের ল্যানের কানেক্টিভিটি। এটা অপারেটর হয় মাইনাস, এটা 54 ডিসি ভোল্টেজ অপারেটর। এখানে পাওয়ার, আর এই যে এখান থেকে ল্যান কানেক্ট লাগানো হয়। এই ল্যানটা, এই যে ল্যানের লাইট জ্বলছে, এই ল্যানটা লাগানো আছে আমাদের ল্যাপটপের সাথে। ল্যাপটপের সাথে লাগাতে হবে এবং তারপর এটা করতে হবে, সেটা হচ্ছে ল্যাপটপে আইপিটা সেট করে নিতে হবে। আইপি সেট করার পরে এখানে আমাদের মজিলা এই ফায়ারফক্স ওপেন করতে হবে, করে 192.168.1.1 এই আইপি দিয়ে আমাদের লগ ইন হবে। যদি এটা দিয়ে পিং না নেয় তাহলে 1.2 এটা দিয়ে লগ ইন হবে। এই যেমন এটা দিয়ে লগ ইন হয়ে গেল এবং এর যে ইউজার আইডি পাসওয়ার্ড হয় সেটা আমি কমেন্টে দিয়ে দেবো, দিলে এই রেডিওটা আমাদের লগ ইন হয়ে গেছে। ঠিক আছে, তো এটা কনফিগার করতে গেলে প্রথমে আমাদের যেতে হবে যেটা, সেটা হচ্ছে এই রেডিও প্যারামিটার। রেডিও প্যারামিটারে যাওয়ার পরে আমাদের এখানে এই যে এটা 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 ভার্টিক্যাল, এটা হরাইজন্টাল। ঠিক আছে, লিঙ্কটাকে দেখে নিতে হবে লিঙ্কটা কিসে রয়েছে। যদি এটা ভার্টিক্যাল লিঙ্ক থাকে তাহলে এটা ভার্টিক্যালে কনফিগারেশন করতে হবে। ঠিক আছে, করে এখানে স্লট 2 পোর্ট 2, এটা ভার্টিক্যাল পোর্ট, এটাকে সিলেক্ট করে এডিট করতে হবে। এবং এডিট করার পরে আমাদের যেটা করতে হবে, এখানে ফ্রিকোয়েন্সি সেট করে দিতে হবে অ্যাজ পার এলবি, এবং তারপর এই টিএক্স মিউটটাকে আনমিউট করে দিতে হবে এবং এখানে আমাদের যে এলবিতে টিএক্স পাওয়ার থাকবে সেটা দিয়ে দিতে হবে, দিয়ে এটাকে অ্যাপ্লাই করে দিতে হবে। এটা হয়ে গেল ফার্স্ট স্টেজ। আচ্ছা, নেক্সট সেম ভাবে এটাতেও আমরা, এটা যেহেতু ভার্টিক্যাল লিঙ্কে কনফিগারেশন হচ্ছে, এখান থেকেও যেতে হবে এই যে এখানে ইন্টারফেস ম্যানেজার। এখানে ইন্টারফেস ম্যানেজার থেকে আমাদের ইথারনেট স্লট 1 পোর্ট 1 এই পোর্টটা আমাদের লাগবে না, তাই ডাউন করা আছে। স্লট 1 পোর্ট 2 এটা আইপি রিচেবিলিটির জন্য এই পোর্টটা আপ থাকবে, এবং ইথারনেট স্লট 1 পোর্ট 3 এটাও আমাদের লাগবে না, এটা ডাউন করা আছে। স্লট 2 পোর্ট 1 ডাউন, কারণ এটা হচ্ছে হরাইজন্টাল লিঙ্ক, সাইডটা আছে আমাদের ভার্টিক্যাল। এই ভার্টিক্যাল লিঙ্কটা আমাদের আপ করা থাকবে, যদি আপ না থাকে তাহলে এখান থেকে ড্রপ ডাউনটা সিলেক্ট করে এখানে আপ করে দিতে হবে। আচ্ছা, এটার পরে আমাদের যেতে হবে সার্ভিস বানাতে হবে। সার্ভিসের জন্য ইথারনেট থেকে সার্ভিসে যেতে হবে। এখানে দুটো সার্ভিস বানাতে হবে, একটা পয়েন্ট টু পয়েন্ট আর একটা ম্যানেজমেন্ট। পয়েন্ট টু পয়েন্ট এটা পাইপের মাধ্যমে যেরকমভাবে ফ্রিকোয়েন্সিটা পয়েন্ট টু পয়েন্ট এটা রিচেবল হবে। ঠিক আছে, মানে বোথ সাইডের মাইক্রোওয়েভ অডিও। পিটুপির মধ্যে এখানে সার্ভিস বানাতে হয়, এটা যেটা বানাতে হবে, এই যে একটা থাকবে ইথারনেট। ইথারনেটে ঢুকলে দেখা যাবে এখানে ইথারনেট। ঠিক আছে, এটা ইথারনেট, এটা থাকবে সার্ভিস পয়েন্ট টাইপ পাইপ থাকবে। ইথারনেট স্লট 1 পোর্ট 2 এইটা সবসময় স্লট 1 পোর্ট 2 থাকবে। ঠিক আছে, এখানে কোনো ভিলান ট্যাগ করার দরকার নেই যখন পয়েন্ট টু পয়েন্ট লিঙ্কটা হচ্ছে, করে অ্যাপ্লাই করে দেবো। সেমভাবে রেডিওতেও গিয়ে আমাদের এই যে রেডিও স্লট 2 পোর্ট 2 সিলেক্ট করে, যেহেতু ভার্টিক্যাল লিঙ্ক, হরিজন্টাল হলে স্লট 2 পোর্ট 1 করা হতো। আর যদি এক্সপিক লিঙ্ক হতো তাহলে মাল্টি ক্যারিয়ার এবিসি গ্রুপ বানাতে হতো। ঠিক আছে, এটাও সার্ভিস টাইপ পাইপের মতো থাকবে। ওকে, করে অ্যাপ্লাই করে দেবো। এটা হয়ে গেল। এবার আমাদের বানাতে হবে ম্যানেজমেন্ট, যেখানে আমাদের ভিলেনটা ট্যাগ করতে হবে। ম্যানেজমেন্টের মধ্যে গিয়ে এটা আমার অলরেডি কনফিগার করা রয়েছে, সেখান থেকে দেখাচ্ছি। এখানে গিয়ে এই যে রেডিও মধ্যে এটা ম্যানেজমেন্ট সার্ভিস পয়েন্ট টাইপে থাকবে, ওটা যেমন ছিল P2P-তে থাকবে পাইপ, এটা হচ্ছে ম্যানেজমেন্ট এমএনজি। ঠিক আছে, এখানে ভিলেনটা ট্যাগ থাকবে 551 অ্যাজ পার এলবি, যে ভিলেনটা থাকবে ট্যাগ থাকবে। ঠিক আছে, করে অ্যাপ্লাই করে দিতে হবে সেমভাবে। এটা ইথারনেট। ঠিক আছে, এটা হয়ে গেল। এবার আমাদের দিতে হবে
স্ক্রিপ্ট দিতে হবে, কত মডিউলেশনে চলবে। সেটার জন্য আমাদের যেতে হবে ইথারনেট থেকে সিমেট্রিক্যাল স্ক্রিপ্টে যেতে হবে। এই সিমেট্রিক্যাল স্ক্রিপ্টে গেলাম, গিয়ে এইখানে এই যে স্লট 2 পোর্ট সিলেক্ট করতে হবে, দেন তারপর 1504 গিয়ে এখানে কনফিগার স্ক্রিপ্ট, এখানে ঢুকলে দেখা যাবে এখানে কত মডিউলেশন দেওয়া রয়েছে। এটাকে অ্যাডাপটিভ করে দিতে হবে, করে এখানে আমরা যে ব্যান্ডউইথটা দরকার জাস পার এলবি, সেই ব্যান্ডউইথটা সিলেক্ট করে এখানে অ্যাপ্লাই করে দেবো। ঠিক আছে, এটা অ্যাপ্লাই করে দিলে রেডিওটা একবার বুট হবে। ঠিক আছে, এখানে স্লট 2 পোর্ট 1 দেওয়া নেই, কারণ এটা হচ্ছে আগেই বলছি এটা ভার্টিক্যাল লিঙ্কে কনফিগারেশন হচ্ছে। ঠিক আছে, দেখুন এখানে যেমন দেওয়া রয়েছে এই যে প্রোফাইল 8, এটা 8 প্রোফাইলে চলছে 1024 মডিউলেশনে, যেটা আমাদের স্পিড দেবে 213 এমবিপিএস থ্রুপুট দেবে। ঠিক আছে, এটা হয়ে গেলেই আমাদের কনফিগারেশন প্রায় ম্যাক্সিমামটা ডান। এবার রিচুয়ালিটির জন্য আমাদের দিতে হবে আইপি। আইপিটা দিতে গেলে এখানে নেটওয়ার্কিং লোকালে যাব, গিয়ে এখানে IPv6 হবে। ঠিক আছে, IPv4, এবার যে আইপি থাকবে সেই আইপিটা অ্যাজ পার এলবি এখানে কপি করে বসিয়ে দিতে হবে, লেন্থটা হবে 125। ব্যাস, এটা হলো আমাদের কনফিগারেশন ডান। ঠিক আছে, বাকি এবারে NEID সাইট নেম সেগুলো আমরা দিতে পারি। এখান থেকে প্ল্যাটফর্ম, সেলফ ম্যানেজমেন্ট, প্ল্যাটফর্ম এখানে থাকবে ম্যানেজমেন্ট, ইউনিট প্যারামিটার। এই ইউনিট প্যারামিটারে গিয়ে এখানে আমরা দিয়ে দেওয়া যাবে সাইটের আইডি, এই যে সাইটের আইডি, এটা ল্যাট লং, এগুলো বসিয়ে দেওয়া যাবে এখানে NEID। ঠিক আছে, তো এটাই হয়ে গেল একটা Ceragon Type1High ভার্টিক্যাল লিঙ্কের কনফিগারেশন। তো আমাদের ফার্স্ট স্টেপ কি হলো? ফার্স্ট স্টেপ হচ্ছে আমাদের ফ্রিকোয়েন্সি দিতে হবে রেডিও প্যারামিটারে গিয়ে, রেডিওতে গিয়ে রেডিও প্যারামিটার এখানে গিয়ে আমাদের ফ্রিকোয়েন্সিটা দিতে হবে। ফ্রিকোয়েন্সি TX পাওয়ার দিতে হবে এবং এখানে TX মিউটটাকে আনমিউট করে দিতে হবে। ওকে, দেন আমাদের যেতে হবে সার্ভিস বানাতে হবে। সার্ভিসটা পাবো আমরা ইথারনেটে। ইথারনেটে গিয়ে আমাদের সার্ভিস দিতে হবে। এই যে ইথারনেট থেকে সার্ভিস দিয়ে দিতে হবে, পয়েন্ট টু পয়েন্ট ম্যানেজমেন্ট, দুটো সার্ভিস হবে। আর দুটো সার্ভিসের মধ্যে দুটো করে সার্ভিস পয়েন্ট হবে, একটা ইথারনেট, একটা রেডিও, এবং আর একটা হয়ে যাবে ম্যানেজমেন্টে গিয়ে আমাদের রেডিও অ্যান্ড ইথারনেট। ঠিক আছে, তো হয়ে গেলে দেন আইপি দিয়ে দেবো এবং ইন্টারফেস ম্যানেজার থেকে যে পোর্টগুলো আমাদের দরকার লাগবে না সেগুলোকে অফ করে দেবো, দিয়ে এটা সাইডে লাগা।